আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন আছি কাতার রুসাইল সাগরের সন্নিকটে তীরে। আর যে সাগরের পাশাপাশি বিশাল 4 বিল্ডিং উপস্থিত আছে, যে বিল্ডিংগুলোর বর্তমান নাম রুসাইল টাওয়ার। তো এখানে 4টা বড় বড় টাওয়ার আছে, যেগুলার এখন নাম বর্তমানে চলমান আছে রুসাইল টাওয়ার। এই যে এখানে 3টা, আর একটা ওই যে এটার পাশে আছে। হ্যাঁ, 4টা। তো এখানে এই সামনের 2টা টাওয়ার, এখানে এগুলা এই টাওয়ারের হাইট আছে, ফ্লোর আছে 72, মানে 72 তলা। আর পেছনে যে 2টা আছে ওইটা হচ্ছে 52, 52 তলা। তো আসলে এই যে এখানে ওয়ার্কার, এই 4টা বিল্ডিং আসলে শত শত বাঙালি, ইন্ডিয়ান, ফিলিপাইনি, নেপালি, পাকিস্তানি সবাই কাজ করতেছে। ঠিক আছে। আর তার পাশেই একটা সাগরের এক খণ্ড। ঠিক আছে। আসলে জায়গাটা অনেক সুন্দর, একটা মনোরম পরিবেশ এবং অত্যন্ত ভালো লাগার মতো একটা জায়গা। তো আপনাদেরকে দেখাইতেছে, দেখেন, এটা হচ্ছে কাতার রুসাইল এরিয়া। কাতার রুসাইল এরিয়া, যেখানে বড় বড় 4টা বিল্ডিং আছে এবং শত শত মানুষ কাজে নিয়োজিত আছে। বিশেষ করে আমাদের বাঙালি ভাইরা বেশি। কেউ ইলেকট্রিক্যাল কাজ করে, কেউ প্লাম্বার, কেউ মেশন, কেউ স্টিল ফিক্সার, অর্থাৎ বিভিন্ন ক্যাটাগরিতে এখানে আমাদের ওয়ার্কাররা কাজ করে। এই যে বিল্ডিংগুলা, 4টা বিল্ডিং। জায়গাটা আসলে অনেক সুন্দর। যারা আসলে কাতার নাই বা এই কাতার শহরে নাই, দেশে আছেন, বাংলাদেশে, ইন্ডিয়া আছে বা অন্যান্য দেশে আছে, তারা আসলে এই জিনিসটাকে দেখলে আশা করি অনেক ভালো লাগবে। কারণ ভালো লাগার মতো একটা জায়গা। সাগরের পাশেই এখানে রেস্টুরেন্ট, হ্যাঁ, প্লাস বড় বিশাল 4 বিল্ডিং, আরও ইত্যাদি ইত্যাদি। এখানে বহুত কিছু বানানো হইতেছে। আসলে এটা পুরো একটা পর্যটকের থেকে আসলে কোনো দিকে কম না বলতে গেলে। হ্যাঁ, এই যে দেখেন সাগর সামনে। ঠিক আছে, সাগর, এই যে পানি কত সুন্দর। ঠিক আছে। তো যারা বাংলাদেশে আছেন তারা বিশেষ করে দেখেন কত সুন্দর জায়গা কাতারে। আর 2022 সাল ফুটবল খেলা উপলক্ষে ওই সময় এসব জায়গা আরও অনেক সুন্দর হবে, ইনশাল্লাহ আরও সাজানো হবে। এখন তো কাজ চলতেছে, আরও এগুলোকে আরও অনেক সুন্দর করা হবে, ফিনিশিং দেওয়া হবে। তো সবাই এই ভিডিওটা দেখে উপভোগ করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো জায়গাটা। আশা করি আপনাদের কাছে জায়গাটা অত্যন্ত পছন্দ হবে এবং ভালো লাগবে। তো এই বলে শেষ করলাম। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।